আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জানাবো কোন কোন খাবারগুলো আপনার প্রিয় পাখিদের জন্য বিষাক্ত। ভিডিওর পাখিটি আমার ছেলে রোমিও, কম বেশি সবাই ওকে চেনেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকুন। আপনার লাইক, কমেন্ট, শেয়ার আমাকে নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ দিবে। চলুন দেখি বিষাক্ত খাবারগুলো কী কী, যা আপনার পাখির জীবন নিতে পারে খুব সহজে। প্রথমে হলো মাশরুম। মাশরুম মানবদেহের জন্য যতটা স্বাস্থ্যকর ততটাই বিষাক্ত আপনার পাখিদের জন্য, যা আপনার পাখির শরীরে টক্সিন তৈরি করে পাখিকে মৃত্যুর দিকে ঠেলে দেয়। এরপর হচ্ছে টমেটোর বিচি। টমেটো আপনি খাওয়াতে পারবেন, কিন্তু লক্ষ্য রাখবেন যাতে একটি বিচিও তাদের পাত্রে কিংবা পেটে না যায়। এটি খুবই ক্ষতিকর। পাখিকে ভুলেও পেঁয়াজ খেতে দিবেন না, পেঁয়াজ হজম করতে তাদের প্রচুর অসুবিধা হয়। পাখিকে কোনো প্রকার মাংস দেওয়া যাবে না। চিনি এবং লবণ দুটোই পাখির পাকস্থলীর জন্য খারাপ, তাই এটি দেওয়া থেকে বিরত থাকুন। পাখিকে চকলেট দেওয়া যাবে না, চকলেট পাখির শরীরে টক্সিন এবং চর্বি দুটোই বৃদ্ধি করে। কফি, অ্যালকোহল ও বিভিন্ন ধরনের পানীয় দেওয়া থেকে বিরত থাকুন। অ্যাভোকাডো আমাদের দেশের বাজারে তেমন একটা পাওয়া না গেলেও বিভিন্ন বড় বড় সুপার শপে এগুলো পাওয়া যায়। বলে রাখছি, কারণ এটিও পাখির জন্য ক্ষতিকর। সবশেষে বলবো আপেলের কথা। আপেল যতটা উপকারী, এর বীজ ততটাই খারাপ। এটি কিন্তু স্লো পয়জন হিসেবেও পরিচিত। আশা করি ভুলেও পাখিকে এসব খাবার খেতে দেবেন না। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।